ওয়াও, কত সুন্দর আম। এই ভাই, আমাকে ওই আমটা এনে দে। এই রোজার মাসে আবার তোর আম খাইতে মন চাইছে। আমি তো আজকে রোজা রাখি নাই। ঠিক আছে, দাঁড়া, এখনই তোকে আমটা এনে দিতেছি। এই তো আমটা কত সুন্দর। বোন, এই নে তোর আম। ওয়াও, আমটা দেখে কত সুন্দর একটা স্মেল আসতেছে। ভাই, এখন আমটা আমাকে ছিলে দে। তোকে নিয়ে আর পারি না। ঠিক আছে, দে। এই নে, এখন খা। বাহ, আমটা কত সুন্দর। ওয়াও, কত সুন্দর সুন্দর ব্লুবেরি। ভাই, আমাকে ওই ব্লুবেরি গুলো এনে দে। ইস, তোকে নিয়ে আর পারি না। এখন তুই আম খাইতে থাক, আমি তোকে ব্লুবেরি গুলো এনে দিচ্ছি। আমার বোনের যে কখন কি খেতে ইচ্ছে হয় তা আমি নিজেও জানি না। বোন, এই নে তোর ব্লুবেরি। বন্ধুরা, তোমারও যদি আমার মতো এমন ভালো ভাই থেকে থাকে তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও।